খেলো আবার খা গে খেলে গে। হ্যালো গাইজ, ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমার ম্যাঙ্গো ট্যাঙ্গে কত বড় হয়ে গেছে দেখো তোমরা। দেখো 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 আমার বাবু ছেলেরা কত বড় হয়ে গেছে গো, কত বড় হয়ে গেছে গো। দেখো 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 কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে আমার আজকে ম্যাঙ্গো ট্যাঙ্গো। আবার আজকে ম্যাঙ্গো ট্যাঙ্গো কত বড় হয়ে গেছে না বাবা, তোরা বড় হয়ে গেছে না অনেক। হাম দাও। আমার ম্যাঙ্গো ট্যাঙ্গো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে ম্যাঙ্গো ট্যাঙ্গো আমার, কত বড় হয়ে গেছে গো। আমার ছোনা বাবা, আমার মুনা বাবা, ও কুচু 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 সোনা বাবা, উলি বাবলি বাবলি বাবলি, উলি বাবলি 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 বাবলি, উলি বাবলি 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 বাবলি। আচ্ছা ম্যাঙ্গো ট্যাঙ্গো কত বড় হয়ে গেছে। এ দেখো ম্যাঙ্গো মাথা লাল হবে, লাল ম্যাঙ্গো মাথা। এই নাটা লাল হবে না নেই বাবা, বাবা কই রে এবার চিন্না বাবাটা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বাবা। আপ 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 ও বাবা আমার চোনা বাবা, ওরে বাবা লে বাবা লে বাবা লে বলে, ওরে বাবা লে বাবা লে বলে, ওরে বাবা লে বাবা লে বাবা লে বাবা লে বাবা। ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো রি, ম্যাঙ্গো ট্যাঙ্গো রি। এই তো তোদের নখগুলো কাটতে হবে, মজা বলেছি। ছাপ লেখা বলে তো খাবারটা ঘুরেলে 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 তামো বাবা আওয়াজ মশলা মিশিয়ে দেয় আমি। হ্যাঁ ম্যাঙ্গো ট্যাঙ্গো, ওরে ম্যাঙ্গো ট্যাঙ্গো খাবে খাবে বাবা, এখন খাইয়ে দেবো, একবার খাবো 9টার সময়। এই ম্যাঙ্গো ট্যাঙ্গো কই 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 ম্যাঙ্গো ট্যাঙ্গো কোথায় রে? আবার অল্প চাপে, অল্প চাপো না, অল্প চাপো না, অল্প চাপো না, তো মাঙ্গানি অল্প চাপতে তা চাপছি। আবার আমার কামড়াচ্ছে, ওই এত বোধ এত বোধ এত বোধ। দেখো দেখো ওই বাবা পড়িয়ে বাবা, এত ধারে আছে পাগল কোথাকার, এত ধারে আছে তুমি এখনো পড়ে যেত যে তুমি ম্যাঙ্গো, তুমি এখনই পড়ে যেতা, তখন আমি কি করতাম, আমি তো কাকে নিয়ে থাকতাম গো। তুমি এখনো পড়ে যেত যে পাগল কোথাকার। খেলে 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 খেলো আবার খা গে খেলে গে। গুড, তাই করবে। কি তরকারি? আলু সোনার ভাত। একটা বেগুন দিয়ে কি দিয়ে ইয়ে করবো, ভাজা করবো, রুটি খাওয়ার তরকারি না, বুঝলে না? খাবা কি রুটি? করতাম না, ভাতই খাবো। রুটি করবো না, কারণ কেন, আগে রুটি করতে গেলে আটা আনতে হবে, আটা নাই। কই রে বাবা, কই রে বাবা, কই রে বাবা,
পড়ে পড়ে বাজে মারবো কিন্তু তোকে আমি ম্যাঙ্গো ট্যাঙ্গো তো কিন্তু খুব বদমাশ হচ্ছে কিন্তু তো কিন্তু খুব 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 হয়ে গেছে খাওয়ার তোমাদের গুড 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 দিয়ে একটা চুমুকাই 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 দিয়ে চুমুকাই চুমুকাই চুনো বাবু চুনো বাবু চুনো বাবু